হ্যালো স্টুডেন্ট, আজকে আমি ক্লাস 7-এর লেসন 1 দ্য বুক অফ নেচার এই গল্প নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। দ্য বুক অফ নেচার এই গল্পটি লিখেছেন ফর্মার প্রাইম মিনিস্টার অ্যান্ড অলসো দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া জওহরলাল নেহরু। ওকে, হি রোড দিস স্টোরি টু হিজ ডটার। জওহরলাল নেহরু এই চিঠিটি, এটা একটি চিঠি। ওকে, এই চিঠিটি তার মেয়েকে লিখেছেন। ওকে, এটি একটি চিঠির পার্ট আমরা বলতে পারি, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। When you and I are together, you often ask me questions about many things and I try to answer them. যখন তুমি এবং আমি একসঙ্গে থাকতাম, you often ask me, তুমি প্রায় জিজ্ঞেস করতে, কোয়েশ্চেন প্রশ্ন, অ্যাবাউট মেনি থিংস অনেক বিষয়, অ্যান্ড এবং আই ট্রাই টু অ্যান্সার দেম এবং আমি চেষ্টা করতাম, ট্রাই টু মানে চেষ্টা করতাম, অ্যান্সার দেম সেগুলোর উত্তর দিতে। নাও দ্যাট ইউ আর অ্যাট মুসৌরি অ্যান্ড আই অ্যাম ইন এলাহাবাদ, উই ক্যানট হ্যাভ দিস টক্স। নাও দ্যাট এখন যেহেতু, ইউ আর অ্যাট মুসৌরি তুমি কোথায়? মুসৌরিতে আছো, অ্যান্ড আই অ্যাম ইন এলাহাবাদ আমি এলাহাবাদে আছি। উই ক্যানট হ্যাভ দিস টক্স, উই ক্যানট হ্যাভ দিস টক্স আমাদের আগের মতো সেই রকম আর কথা হয় না। আই অ্যাম দেয়ার ফোর আমি সেই জন্য, গোয়িং টু রাইট লিখতে যাচ্ছি, টু ইউ তোমাকে, ফ্রম টাইম টু টাইম মানে সময়ে সময়ে, শর্ট অ্যাকাউন্টস অফ দ্য স্টোরি অফ আওয়ার আর্থ অ্যান্ড দ্য মেনি কান্ট্রিজ। শর্ট অ্যাকাউন্ট অফ দ্য স্টোরি, অ্যাকাউন্ট মানে ধরনের, ছোট ধরনের গল্প, অফ আওয়ার আর্থ আমাদের পৃথিবীকে নিয়ে, অ্যান্ড দ্য মেনি কান্ট্রিজ এবং পৃথিবীতে অবস্থিত বিভিন্ন দেশ নিয়ে। ওকে, গ্রেট অ্যান্ড স্মল, তাহলে দেশগুলো কীরকম? কোনোটা অনেকটা বড় আবার কোনোটা ছোট। ইনটু হুইচ ইট ইজ ডিভাইডেড, তাহলে এই দেশগুলো বড় এবং ছোট এইভাবে বিভক্ত আছে। তাহলে আমি বড় দেশ এবং ছোট দেশ নিয়ে তোমাকে লিখছি। ইউ হ্যাভ রিড এ লিটল অ্যাবাউট ইংলিশ হিস্ট্রি, তুমি পড়েছো এ লিটল অ্যাবাউট ইংলিশ হিস্ট্রি, ইংরেজদের ইতিহাস কিছুটা, লিটল অ্যাবাউট মানে অল্প কিছু, অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি এবং ভারতীয় ইতিহাস। বাট কিন্তু ইংল্যান্ড ইজ অনলি আ লিটল আইল্যান্ড, কিন্তু ইংল্যান্ড শুধুমাত্র, অনলি মানে শুধুমাত্র, এ লিটল আইল্যান্ড একটি ছোট্ট দ্বীপ, অ্যান্ড ইন্ডিয়া এবং ভারত, দো যদিও, এ বিগ কান্ট্রি একটি বড় দেশ, ইজ অনলি এ স্মল পার্ট শুধুমাত্র একটি ছোট্ট অংশ, অফ দ্য আর্থ সারফেস এই পৃথিবীর উপরে। ওকে, তাহলে এখানে বলতে চাইছে ইংল্যান্ড ইজ অনলি আ লিটল আইল্যান্ড, ইংল্যান্ড তো একটা ছোট্ট আইল্যান্ড, কিন্তু ভারত যদিও একটা বড় দেশ, কিন্তু এই পৃথিবীর তুলনায় এই পৃথিবীর উপর ক্ষুদ্র ছোট্ট একটা অংশ। ওকে, ইফ উই ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দ্য স্টোরি অফ দ্য ওয়ার্ল্ড of ours, we must think of all the countries and all the people that have inhabited it, and not merely of one little country where we may have been born. তাহলে এটা মানে কি দাঁড়াচ্ছে? ইফ উই ওয়ান্ট টু নো, যদি আমরা জানতে চাই, সামথিং কিছু, অ্যাবাউট দ্য স্টোরি অফ আ স্মল পার্ট অফ আর্থ সারফেস, ইফ উই ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দ্য স্টোরি অফ দ্য ওয়ার্ল্ড, ইফ উই ওয়ান্ট টু নো যদি আমরা জানতে চাই, সামথিং অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড এই পৃথিবী সম্পর্কে। ওকে, সামথিং মানে কিছু, অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড এই পৃথিবীর সম্পর্কে বা পৃথিবীর গল্প, অফ আওয়ার্স আমাদের, উই মাস্ট থিঙ্ক আমাদের অবশ্যই ভাবতে হবে, অফ অল দ্য কান্ট্রিজ ওকে সমস্ত দেশকে নিয়ে, অ্যান্ড অল দ্য পিপলস এবং সমস্ত জনগণের বিষয়ে, দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট যারা এখানে বাস করে, অ্যান্ড নট মেয়ারলি এবং নট মেয়ারলি অফ দ্য লিটল কান্ট্রি এবং শুধুমাত্র একটি ছোট্ট দেশকে নিয়েই। ওকে, তাহলে শুধুমাত্র একটি দেশ নিয়ে জানলে হবে না, ওয়ার উই মে হ্যাভ বিন বর্ন যেখানে আমরা জন্মেছি। মানে আমাদের এই, যদি আমরা এই ওয়ার্ল্ডকে জানতে চাই, তাহলে আমাদের এই ওয়ার্ল্ডে অবস্থিত সমস্ত দেশ, যতগুলো কান্ট্রি আছে সমস্ত দেশ এবং এই সমস্ত দেশের পিপল, ওকে এই সমস্ত দেশের
জনগণের বিষয় আমাদের জানতে হবে, তবেই আমরা এই পৃথিবীকে জানতে পারবো। শুধুমাত্র আমরা যেখানে জন্মেছি সেইটুকু সেই দেশকে নিয়ে বা সেই এলাকাকে নিয়ে জানলেই হবে না, এটাই বলতে চাইছেন, ঠিক আছে? আই অ্যাম অ্যাফ্রেড, আমি খুব ভীত বা খুব দুশ্চিন্তায় আছি। আই ক্যান অনলি টেল ইউ ভেরি লিটল ইন দিস লেটার্স অফ মাইন্ড, আমি তোমাকে এই চিঠিতে খুব অল্পই তথ্য দিতে পারবো বা অল্প কিছুই জানাতে পারবো। অফ মাইন্ড মানে আমার, বাট দ্যাট লিটল, কিন্তু সেই অল্প ইনফরমেশন বা অল্প তথ্য, আই হোপ আমার আশা, উইল ইন্টারেস্ট ইউ, তোমার মজা লাগবে, তোমার ভালো লাগবে। ইন্টারেস্ট মানে মজা বা ইচ্ছা। অ্যান্ড মেক ইউ থিঙ্ক অফ দ্য ওয়ার্ল্ড, এবং পৃথিবীকে নিয়ে তোমাকে ভাবতে শেখাবে, অ্যাজ এ হোল, সম্পূর্ণভাবে। অ্যান্ড অফ আদার। আজকের মতো এ পর্যন্তই। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ওকে, দেখা হবে আবার এই গল্পের পরের অংশ নিয়ে। টিল দেন, বি হ্যাপি অ্যান্ড কিপ লার্নিং। থ্যাংক ইউ।